আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ইমুর রিংটোন পরিবর্তন আপনি চাইলে আপনার পছন্দের রিংটোন দিতে পারেন ইমো অ্যাকাউন্টে, বা ইমুতে যদি আপনাকে কেউ ফোন করে সেই ফোনে আপনার পছন্দের রিংটোনটা বাজবে। আমরা দেখতে পাই যে আমাদের চারপাশে যারা ইমো অ্যাকাউন্ট ইউজ করে দেন তাদের সকলেরই ইমো অ্যাকাউন্টের যে রিংটোনটা একরকম। সো আপনি চাইলে একটা ইউনিক রিংটোন দিতে পারবেন, আপনার পছন্দের মতো একটা রিংটোন দিতে পারবেন, যা শুনলে আপনি দূর থেকে বুঝতে পারবেন যে আপনার ফোনে কেউ ফোন দিয়েছে বা আপনার ইমুতে কেউ ফোন দিয়েছে। এরকম ইউনিক রিংটোন কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে সেইটাই দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো গেট লেটেস্ট স্টার্ট আওয়ার ভিডিও অ্যান্ড লেটস গো মোবাইল ডিসপ্লে। ছবির চলে আসলাম মোবাইল ডিসপ্লেতে। মোবাইল ডিসপ্লেতে আসার পর আপনার ইমো অ্যাকাউন্টে আপনার পছন্দের রিংটোন তৈরি করার জন্য, অর্থাৎ আপনাকে যদি কেউ ইমুতে ফোন করে সেই ফোনের রিংটোন একটি ইউনিক রিংটোনে তৈরি করার জন্য বা ইউনিক রিংটোন সেট করার জন্য ফার্স্ট অফ অল আপনি ইমো যে অ্যাকাউন্টটা আছে আপনার সেই ইমো অ্যাকাউন্টটার মধ্যে চলে যাবেন। সো আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে আপনার ইমো অ্যাকাউন্টটা এখানে শো করবে। আপনি এইখানে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল লোগো আছে। দেন আপনি এই প্রোফাইল লোগোর উপর ট্যাপ করবেন। সো আমি ট্যাপ করছি। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এইখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটা অপশন আছে। এই যে এইখানটাতে আপনি সেটিংস অপশনটার উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এই যে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটা অপশন আছে, নোটিফিকেশন। দেন আপনি নোটিফিকেশন অপশনটার উপর ক্লিক করে দিবেন। আপনার পছন্দের রিংটোন ইমুতে সেট করার জন্য আপনি এইখানে দেখতে পাবেন যে কলস নামে একটা অপশন আছে। এই যে এইখানটাতে প্রথমেই একটা কলস নামে অপশন আছে। তাহলে আপনি কলস নামে অপশনটার উপর ক্লিক করে দিবেন। এখন এই যে দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখছেন রিংটোন, আপনি এই রিংটোনটার উপর ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। এই দেখতে পাচ্ছেন ইউজ ভিডিও সাউন্ড। যদি আপনার গ্যালারিতে কোনো ভিডিও থাকে বা ভিডিওর রিংটোনটা আপনি সেট করতে চান দেন আপনি নিচেরটা ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন যে অডিও রিংটোন, এই যে দেখতে পাচ্ছেন ইউজ ফোন রিংটোন। সো আপনি এইখানে উপরেরটা আমি ক্লিক করছি। আপনি যদি ভিডিও থাকে দেন আপনি ভিডিওতে ক্লিক করতে পারেন। সো আমি এইখান থেকে দুই একটা শোনাচ্ছি আপনাদেরকে যে কীরকম রিংটোন। সো আমি একটা শোনাচ্ছি এখান থেকে। সো এখানে অনেক রিংটোন আছে, আপনি পছন্দ মতো যে কোনো একটা রিংটোন নিতে পারেন। সো আমি এই রিংটোনটাই নিচ্ছি, এই যে যেটা আছে এইটাই নিচ্ছি। নেওয়ার পর আপনার অটোমেটিকলি সেই রিংটোনটা এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এইখানটাতে এইখানে চলে আসছে। এবং যদি আপনি পরবর্তীতে পরিবর্তন করতে চান এই যে রিসেন্ট নামে একটা অপশন আছে, রিসেটে ক্লিক করবেন। দেন আপনি পরবর্তীতে পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনার গ্যালারিতে কোনো ভিডিও থেকে থাকে বা ভিডিও রিংটোন থেকে থাকে তাহলে এই যে এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। তাহলেই আপনি আপনার পছন্দের রিংটোনটা করতে পারবেন। যদি আপনার গ্যালারিতে থাকে সেইটাও শো করবে। যদি আপনার এই ফোন থেকে বা এই ফোনের স্টোরেজে যতগুলো রিংটোন সেট করা আছে সেই রিংটোন থেকে যে কোনো একটা রিংটোন আপনি পছন্দ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত। ইফ ইউ লাইক দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন। থ্যাঙ্কস লট। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।